মৃত্যুবরণ করবে অপেক্ষা করো বলে মরিব ধরাশায়ী হইল পাখে আমার কি হইলে তুই কথা বলছিস না কেন? বড় অভিমান হয়েছে না রে ভাই। পরিবার আমি যে অন্ধ, আমি রক্ত বুঝতে পারিনি রে বাবা। আমি যদি রক্ত বুঝতে পারতাম তবে আমি ওই সরোবরে পাঠাতাম না। ওরে বাপরে, এরপরেও প্রাণ কোথায় রে? ওরে সোনার মায় আয় কাছে আয়। ওরে বুঝতে পেরেছি এই অন্ধকার রাস্তায় যেতে গিয়ে তোর ওই কোমল পদে হয়তো কাঁটা বৃদ্ধ হয়ে গেছে, তাই না? আরে বাবা, আমি তোর ওই কোমল পদের নিষ্ঠা আমার হস্ত ভুলিয়ে দেব। তুই বাপের কথা শুনবি না, তুই কথা বলবি না। আমার সিন্ধু তো এমন হতে পারে না, আমার সিন্ধু কখনো এমন হতে পারে না। তাহলে
তাহলে কি অন্য কেউ আমার কুটিরে এসেছে আমার সুন্দর রূপে ধরে আমাকে করুণা করতে? তখনই অন্ধ মনে কি সর্বনাশ তুমি আমায় করেছ। আমার আমার একমাত্র পুত্রকে তুমি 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 নিধন করে দিয়েছ। ওহে দশরথ, শোনো শোনো, আমাকে যেমন তুমি পুত্র সরে দিয়েছ না, আমি তোমার অভিশাপ করছি। আমি তোমার অভিশাপ করছি। আমি আমি আমার পুত্র পুত্র বলে এখন প্রাণ বিসর্জন দেব। আমি প্রাণ বিসর্জন দিলে আমার মুখাগ্নি করবার কেউ আর থাকবে না। তাই তোমাকে দিল অভিশাপ, তুমি আমার মতো, হ্যাঁ হ্যাঁ তুমি আমার মতো পুত্র সাথে মারা যাবে। আমি 3-3টা বিবাহ করেছি, এখনো পর্যন্ত আমার একটি পুত্র সন্তান হয়নি। পুত্র সন্তান দূরে থাক, একটু কন্যা সন্তান আমার নেই। শোনো রাজন, তুমি ভাবছো আমার অভিশাপ বৃথা হয়ে যাবে, তা নয়। আমি ত্রিসন্ধ্যা গায়ত্রী জপে ব্রাহ্মণ। আমার কথা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আরো যতদিন আছে কখনো লঙ্ঘন হবে না। আমি তো কত না কত দাঁড়িয়ে দিয়েছি একটি সন্তানের জন্য, 3-3বার বিবাহ করেছি, একটু সন্তান পাইনি। তখন মনে হাসি হাসি কয় অভিশাপী ফল না হয়। শোনো শোনো দশরথ কৃষ্ণ জন্ম লগন তারি তাকে পুত্র হইবে তোমার। দেখো রাম যাবে লক্ষণ যাবে ভারত দেখো মাতৃভাষায় যাবে আর পুত্র শোকে মৃত্যু হবে। বাসি মারা হয়ে পড়ে রবে অভিশাপ দিলাম হয়ে শুনিয়া যা মনে তো পাইয়া সাজায়া তবে মনানন্দে করিতে মনি পুত্র জানার হইয়া সকল